নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরে ক্রমাগত বৃষ্টির ফলে আমার পাখির যে কলরবগুলো বাড়িতে অনেক কম শোনা যাচ্ছিল, তাতে আমারও মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো আজ অনেক দিন পরে আবার ওদের কলরব শোনা যাচ্ছে, ওদের হাঁক ডাক, যেগুলো দিয়ে আমার দিন শুরু হয়। তো ওরাও আসছিল না, আমি আমার মতো খাবার দিয়ে যাচ্ছিলাম। সব যে যেখানে ছিল অনেক দিন পর এসছে, অনেক দিন এই সপ্তাহে আর কি আসছে, মাঝে মাঝে সংখ্যায় অনেক কম আসছিল। তো আমার মনটা অনেক খারাপ ছিল। আজ ওদেরকে দেখতে পেয়ে, ওদের একটু ডাকাডাকি শুনে আমারও মনটা খুব ভালো হয়ে গেল। এখনও বুলবুলি, শালিক ওরা আসেনি, আর আমার কাঠবিড়ালি আছে কিছু, তারা কখন আসবে সেটাই ভাবছি। এই যে এদিকে কাঠবিড়ালি মশাই উঁকি ঝুঁকি মারছে, একটু ভয় পেয়ে গেছে, এই কাক আছে বলে ও আসতে পারছে না।